আসসালামু আলাইকুম। শৌখিনতার তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা পাখির কৃমি কোর্স সম্পর্কে জানব। কিভাবে পাখিকে কৃমি কোর্স করাইতে হয়, কখন করাইতে হয়, কেন করাইতে হয় ইত্যাদি বিষয় সম্পূর্ণ আমরা আজকে জানব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমরা জেনে নিই পাখির কৃমি হওয়ার লক্ষণ। পাখির কৃমি হওয়ার বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়। তন্মধ্যে সাধারণত যে লক্ষণগুলো বেশিরভাগ দেখা যায় সেগুলো হলো কোনো রোগ ছাড়াই পাখির শরীর শুকিয়ে যেতে থাকে, পাখির খাবারের প্রতি রুচি কমতে থাকে, পাখির পুপস বা পায়খানার সাথে কৃমি বের হয়, পাখি অসুস্থ হলে সুস্থ হতে দেরি হয়। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন পাখির চঞ্চলতা কমে যাবে, পাখি ঝিম মেরে বসে থাকবে, খাবার আগের মতো খাবে না, পানি বেশি বেশি খাবে। আমার এই পাখিগুলোর মধ্যে একটি পাখির কৃমি হয়েছে। আমি সেই পাখিটার পুপস বা পায়খানা কেমন হয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। পায়খানাতে লক্ষ্য করুন, পায়খানার পরিমাণ বেশি হয়ে গেছে, সাথে পানি এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর দ্বারা বোঝা যায় যে পাখিটির কৃমি হয়েছে। অনেক সময় দেখা যায় পুপসের সাথে কৃমিও পড়ে। এখনও কৃমি পড়ে নাই, তবে বোঝা যাচ্ছে যে পাখিটির কৃমি হয়েছে। এবার আসুন কৃমি কোর্সের মেডিসিন নিয়ে কথা বলা যাক। কৃমি কোর্সের মেডিসিন যতগুলো আছে তার মধ্যে আমি যে দুইটি মেডিসিন দেখাচ্ছি এগুলো অনেক কার্যকর। পাখির ক্ষেত্রে এগুলো দেওয়াই ভালো। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখতে পারবেন যেখানে অন্যান্য মেডিসিন বিভিন্ন নিয়ম কানুন বলবে, অত প্যারা নেওয়ার দরকার নাই। আপনারা এই দুইটি ঔষধ আমি যে নিয়মটা করে আমার পাখিকে খাওয়াচ্ছি সেম নিয়মে আপনারা আপনার পাখিকে দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ পাখির কৃমি সেরে যাবে। মেডিসিন দুইটি হলো হ্যাপাটোভেট এবং অ্যাভিনেক্স। হ্যাপাটোভেট এবং অ্যাভিনেক্স এই দুইটির সমন্বয়ে আপনারা পাখিকে কৃমি কোর্স করাবেন। হ্যাপাটোভেট মূলত পাখির লিভার টনিক, আর অ্যাভিনেক্সটা হচ্ছে পাখির কৃমির ঔষধ। কৃমি কোর্স শুরুর প্রথম দিনে আপনারা হ্যাপাটোভেট 1 লিটার পানিতে 1 মিলিলিটার ওষুধ মিক্সড করে পাখিকে খাইতে দিবেন এবং পাখিকে খাইতে দেওয়ার পরবর্তী 5 ঘন্টার মধ্যে খাবার পানিটা খাঁচা থেকে বের করে ফেলে নর্মাল পানি খাইতে দিবেন। এভাবে দ্বিতীয় দিনও ওই আপনার লিভার টনিক হ্যাপাটোভেটটাই খাইতে দিবেন। লিভার টনিক হ্যাপাটোভেট কিভাবে পাখিকে খাইতে হয় এই রিলেটেড একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আমি ভিডিওটির লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এবার আসুন কৃমির ওষুধ অ্যাভিনেক্স ভেট কিভাবে পাখিকে খেতে দিতে হয় সেটা আমরা দেখব। আমি 1 লিটার পানি নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মগের ভিতরে 1 লিটার লেখা পর্যন্ত আমি পানি নিয়েছি। এই 1 লিটার পানির মধ্যে অ্যাভিনেক্স ভেট 1 গ্রাম নিয়ে ভালোভাবে মিক্সড করতে হবে। অ্যাভিনেক্স ভেট মূলত একটি পাউডার জাতীয় ঔষধ। এই প্যাকেটে 10 গ্রাম পাউডার রয়েছে। এখান থেকে 1 গ্রাম পাউডার 1 লিটার পানির জন্য নিতে হবে। আমি 1 গ্রাম পাউডার নিয়ে নিলাম। এই 1 গ্রাম পাউডার পানিতে দেওয়ার পরে ভালোভাবে পানি মিক্সড করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি 1 গ্রাম পাউডার পানিতে দিয়ে দিলাম। এখন পানিটি ভালো করে মিক্সড করে নিব। আমি ঔষধগুলো পানিতে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেছে। এখন এই পানিগুলো আমি সবগুলো পানির পাত্রে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এক এক করে সবগুলো পানির পাত্রে পানি ঢেলে নিলাম। এখন এই ঔষধ মিশ্রিত পানিগুলো আমি সবগুলো খাঁচার মধ্যে দিয়ে দিব। অ্যাভিনেক্স ভেট ঔষধ 1 গ্রাম এবং 1 লিটার পানিতে মিক্সড করে আমি পানির পাত্রে ঢেলে নিয়ে সেগুলো সবগুলো খাঁচায় আমি দিয়ে দিয়েছি। কৃমির ওষুধ মিশ্রিত এই পানি খাঁচার মধ্যে 2 ঘন্টা রাখতে হবে। 2 hours later. পাখিকে কৃমির ওষুধ দেওয়ার পর 2 ঘন্টা হয়ে গেছে। আমি খাঁচা থেকে পানিগুলো বের করে নিয়েছি। এখন পানিগুলো ফেলে দেব। দেখতে পাচ্ছেন পানিগুলো ফেলে দিলাম। এখন আমি নর্মাল পানি পাখিকে খাইতে দেব। পাখির খাঁচায় নর্মাল পানি খাইতে দেওয়ার পরে আপনাদেরকে একটি কাজ করতে হবে। সেটা হচ্ছে যদি পারেন, সম্ভব যদি হয়, তাহলে একটি স্প্রে দিয়ে সবগুলো পাখিকে
গোসল করে দিবেন। পাখিরা নিজে থেকে গোসল না করলেও আপনারা গোসল করে দেবেন। তবে সম্ভব না হলে না দিলেও কোনো প্রবলেম নাই, তবে দেওয়াটা ভালো। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্প্রের মাধ্যমে সবগুলো পাখিকে স্প্রে করার মাধ্যমে গোসল করে দিচ্ছি। এতে করে পাখির মানে কৃমি ওষুধ খাওয়ার জন্য শরীরটা গরম হয়, এই গরম হওয়া থেকে পাখি রক্ষা পাবে। এই জন্য যদি সম্ভব হয় আপনারা হ্যান্ড স্প্রে দিয়ে পাখিকে গোসল করে দিবেন। এই কৃমি ওষুধ পাখিকে খাওয়ানো নিয়ে অনেকে অনেক কঠিন করে উপস্থাপন করে যে বাচ্চা থাকা পাখিকে খাওয়ানো যাবে না, পাখির বাচ্চা হলে খাওয়ানো যাবে না, পাখি ডিম দিলে খাওয়ানো যাবে না, একদম গরমের দিনে খাওয়ানো যাবে না, ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলে থাকে। পাখির কৃমি হয়েছে, এখন পাখির বাচ্চা থাকলে আপনি পাখিকে যদি কৃমির ওষুধ না খাওয়ান তাহলে পাখি মারা যাবে, আর পাখি মারা গেলে যে আপনার বাচ্চা বেঁচে থাকবে পাখির, এটাও ঠিক না। সুতরাং পাখির বাচ্চা হোক আর যাই হোক আপনাকে কৃমি ওষুধ খাওয়াইতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রেঞ্চ পাখিটি বাচ্চা দিয়েছে, কিন্তু এই ফ্রেঞ্চ পাখির এটিরই হচ্ছে কৃমি হয়েছে। সুতরাং আমি বাচ্চা থাকা অবস্থাতেই তাদেরকে কৃমি কোর্স করাচ্ছি। আপনার প্রমাণ তো দেখতেইছেন ভিডিওতে। এইরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা দেখতে পারবেন আমার পরবর্তী ভিডিওতে পাখিটি থাকবে না। কৃমির ওষুধ তৃতীয় দিনে খাওয়ানোর পর এরপরে চতুর্থ এবং পঞ্চম দিনে আবার আপনাদেরকে হ্যাপাটোভেট যেটা লিভার টনিক, এই ওষুধটা আগের নিয়ম অনুযায়ী খাওয়াইতে হবে। তাহলে কৃমি কোর্সের টোটাল 5 দিন, প্রথম 2 দিন লিভার টনিক হ্যাপাটোভেট এবং তৃতীয় দিন কৃমির ওষুধ অ্যাভিনেক্স এবং চতুর্থ ও পঞ্চম দিন আবার লিভার টনিক হ্যাপাটোভেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেব ইনশাআল্লাহ। ভালো থাকুন আপনি, ভালো রাখুন আপনার শখের পাখিকে। ধন্যবাদ।